আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেল জাহানস ব্লগস ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর সেই সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখতে দেখতে কিন্তু রহমতের মাস রমজান প্রায় শেষ হয়ে আসছে। 26 রোজার শেষে আজকে হচ্ছে 27তম রমজান। তো ব্লগটা দুপুরের পর থেকে শুরু করেছি। আর দুপুরের পর একটু বারান্দায় এসেছি। বারান্দায় যে গাছগুলো আছে সেগুলো দেখছিলাম। প্রচণ্ড গরমে গাছগুলোর অবস্থাও নাজেহাল হয়ে গেছে। অনেকগুলো গাছ ছিল, বেশ কিছু গাছ অবশ্য মরেও গেছে। তো বিকেলে এগুলোতে পানি দিয়ে দেব। আর এই তো বারান্দা থেকে সরাসরি চলে এসেছি রান্নাঘরে ইফতারের আয়োজন করার জন্য। আজকে একটু তাড়াতাড়ি ইফতারের আয়োজনগুলো করে নেব, তা নয়তো দেখা যায় পরবর্তীতে ইফতারের আগ মুহূর্তে খুব তাড়াহুড়ো থাকে। তো আজকে যেহেতু শুক্রবার ছুটির দিন, সবাই একসাথে ইফতার করব, মানে আমার ঘরের সবাই একসাথে ইফতার করব। তো সেজন্য আজকে হচ্ছে তৈরি করে নেব বাহারি পোলাও, আর সেই সঙ্গে থাকবে আস্ত চিকেন রোস্ট। তো সব কিছু তৈরি করে নিয়েছি। আর এই যে এখানে ছোট সাইজের কিছু বেবি চিকেন নিয়ে নিয়েছি, এগুলোকে আজকে আস্ত রোস্ট করব। তো এগুলোকে অবশ্য লবণ আর আদা রসুন পেস্ট দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর সেই সঙ্গে রান্নার জন্য অন্যান্য যে উপাদান সেগুলো রেডি করে নিয়েছি। গোটা গরম মশলা, আদা রসুন পেস্ট, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, চিনি, পেঁয়াজ বাটা, টক দই সব কিছুই রেডি আছে। আর সেই সঙ্গে চুলায় গরম পানি করে নিচ্ছি, রান্নার সময় লাগবে। আর লিকুইড দুধও নিয়ে নিয়েছি। আর এই তো চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। আগে চিকেন রোস্টটা তৈরি করে নেব, তারপর বাহারি পোলাওটা রান্না করব। তো চুলার গ্যাস অন করে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তো তেলটা একটু হলদেটে বর্ণ লাগছে, কারণ এই তেলটাতে আগের দিন ইফতারের পেঁয়াজু, আলুর চপ এগুলো ভাজা হয়েছিল, তাই একটু হলদেটে বর্ণ হয়ে আছে। তো তেলটাকে ভালো করে ছেঁকে তারপর আলাদা করে নিয়েছি। সেই তেলটাতেই আজকে রান্নাগুলো করে নেব। তেল যথেষ্ট গরম হয়ে যাওয়ার পর চিকেনগুলোকে ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলোকে চারপাশ ভালো করে উল্টে পাল্টে হালকা বাদামি বর্ণ করে ভেজে নেব। তাই তো চিকেনগুলোকে উল্টিয়ে দিয়েছি। আর এখন দুপাশ খুব ভালো করে উল্টে পাল্টে হালকা বাদামি করে ভেজে নেব। এই তো সবগুলো চিকেন কিন্তু ভাজা হয়ে গেছে। এখন রোস্টটা রান্না করা শুরু করব। আর যেহেতু অ্যালুমিনিয়ামের কড়াইয়ে ভেজেছি, তাই আদা রসুনের কারণে নিচে দিয়ে একটু লেগে উঠেছে। তো এটা অবশ্য পরবর্তীতে দেখা যাবে যখন মশলাটা কষাবো গরম পানি দিয়ে, তখন উঠে আসবে। তো তেলের মধ্যে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে সামান্য লবণ দিয়ে হালকা বাদামি করে ভেজে নেব। তারপর এর মধ্যে 2 টেবিল চামচ পেঁয়াজ বাটাও ব্যবহার করব। আর এখন তো রমজানের কারণে আসলে রেগুলার ব্লগ শেয়ার করতে পারছি না। এমনিতেও অবশ্য আমি প্রতিদিন ব্লগ শেয়ার করতে পারি না, সময় হয়ে ওঠে না। আর এখন ইউটিউব খুললেই তো দেখা যায় আপু ভাইয়ারা তাদের ঈদের শপিং শেয়ার করা নিয়ে ব্যস্ত। প্রায় সবার ব্লগেই দেখা যায় এখন ঈদে কোথা থেকে শপিং করছে, কি শপিং করছে সেগুলোই শেয়ার করছে। তা আমিও অবশ্য ভাবছিলাম যে ঈদের শপিংগুলো শেয়ার করব। পরে আবার চিন্তা করে দেখলাম যে ঈদের শপিংগুলো আগে শেয়ার করে ফেললে ঈদের দিন কি পরছি বা ঈদের পোশাকগুলো কেমন হলো তার প্রতি মানুষের আগ্রহটা আসলে কমে যায়। তাই ভাবলাম যে থাক, এবার আর ঈদের শপিং আগে আগে শেয়ার করব না, একবারই ঈদের দিন বা ঈদ পরবর্তী যে ব্লগগুলো থাকবে সেগুলোতেই সবাই দেখে নিতে পারবে যে ঈদে কেমন কেনাকাটা করলাম। যদিও এবার ঈদের শপিং কিন্তু আমরা বেশ আগেভাগেই করে নিয়েছি, রমজানের আগেই ঈদের শপিং আমাদের শেষ হয়ে গেছে। আর ঈদের শপিং বলতে আমরা আসলে খুব বেশি কেনাকাটা করি না, একদমই প্রয়োজনীয় যা দরকার সেগুলোই কি। আর একাধিক পোশাক আশাকও দেখা যায় খুব একটা কেনা হয় না। যদিও দেখা যায় যে আমার মেয়েদের চাচা ফুফুরা ওরা টাকা দিয়ে দেয় ওদের পছন্দ মতো কেনাকাটা করার জন্য, কিন্তু দেখা যায় সেগুলো রেখে দেওয়া হয়, পরে অন্য অন্য ওদের প্রয়োজনীয় কাজে সেই টাকাটা খরচ করা হয়। তো কথা বলতে বলতে আমার রান্না কিন্তু এগিয়ে চলেছে। পেঁয়াজ বাটা ভালো করে হালকা বাদামি করে ভেজে তার মধ্যে গরম পানি দিয়ে দিয়েছিলাম। তারপর দিয়েছি আধা কাপ টক দই, সেই সঙ্গে অন্যান্য প্রয়োজনীয় গুঁড়া মশলা দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো, 1.5 টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, আধা চা চামচ জিরা গুঁড়ো দিয়েছি, 1 চা চামচ লবণ দিয়েছি। আর এখন দিয়ে দিয়েছি আধা চা চামচ গরম মশলা গুঁড়ো। আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি 3 চা চামচ পরিমাণে বাদাম বাটা। তো এখানে আমি চীনা বাদাম বাটাটাই ব্যবহার করছি।
আর সেই সঙ্গে দিচ্ছি 3 চা চামচ টমেটো সস। এই টমেটো সসটা কিন্তু আমি বাসায় তৈরি করে রেখেছিলাম, এর রেসিপিটাও কিন্তু চ্যানেলে দেওয়া আছে। তারপর দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে চিনি। যেহেতু টক দই ব্যবহার করা হয়েছে তাই টক টেস্টটা ব্যালেন্স করার জন্য চিনিটা দেওয়া। তারপর কিছু গোটা গরম মশলাও দিয়ে দিয়েছি। গোটা গরম মশলাটা অবশ্য আগেই দেওয়া দরকার ছিল, তো খেয়াল ছিল না তাই পরেই দিয়ে দিলাম। তো মশলাগুলো ভালো করে কষিয়ে এখন হালকা বাদামি করে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তো রান্নাটা করতে গিয়ে মনে হলো যে কড়াইটা একটু ছোট হয়ে গেছে, একটু বড় সাইজের কড়াই নিলেই ভালো হতো। তো যাই হোক, যেহেতু এই কড়াইটাতেই রান্না শুরু করেছি, এটার মধ্যেই রান্নাটা ম্যানেজ করে নেব। আর এমনিতেও কিন্তু দেখা যাবে চিকেনগুলো পরবর্তীতে রান্না হয়ে এর মধ্যে থেকে যে পানি আছে সেগুলো বের হয়ে অনেকটাই ছোট হয়ে আসবে সাইজে। আর চিকেনগুলো কিন্তু এমনিতেও, যদিও ক্যামেরা বোঝা যাচ্ছে না, একটু ছোট সাইজেরই, 600 থেকে 700 গ্রাম ওজনেরই 4টা চিকেন আজকে রোস্ট রান্নার কাজে ব্যবহার করছি। তা চিকেনগুলো দিয়ে মশলার সঙ্গে একটু ভালো করে নেড়েচেড়ে নিলাম, যাতে চিকেনের গায়ে ভালো করে সব ধরনের মশলা লাগে। আর চিকেন ভেজে রাখা যে তেলটা ছিল সেটাও দিয়ে দিলাম। তা এখন ঢেকে দেব চিকেনগুলো ভালো করে মশলায় কষিয়ে নেওয়ার জন্য। এখন পাশের চুলায় চলে এসেছি, বাহারি পোলাওটা রান্না করে নেওয়ার পালা। তো কড়াইটার মধ্যে চিকেনগুলো ভেজে রেখেছিলাম, তাই সাইড দিয়ে মনে হচ্ছে একটু চিকেনের তেলটা লেগে আছে। এর মধ্যে আবার আধা কাপ পরিমাণে তেল দিয়ে দিলাম, সে সঙ্গে দিয়ে দিয়েছি কিছু গোটা গরম মশলা, এলাচি, দারচিনি, তেজপাতা, লবঙ্গ। তারপর এর মধ্যে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো একটু হালকা করে ভেজে আগে থেকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রাখা পোলাওয়ের চাল দিয়ে ভেজে তারপর ফুটিয়ে রাখা গরম পানি দিয়ে দেব। আর পোলাও রান্নার ক্ষেত্রে চালগুলো ভালো করে ভেজে নেওয়াটা কিন্তু খুব জরুরি। চালটা যত ভালো করে ভাজা হবে পোলাওটা কিন্তু তত বেশি ঝরঝরে হয় রান্নার পর। তো চালগুলো ভাজার সময় 1 চা চামচ পরিমাণে লবণ আর সেই সঙ্গে 1 চা চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। আর দেখতে দেখতে তো রমজান মাস প্রায় শেষ হয়ে আসলো। আজকে 27 রমজান শেষ হয়ে আগামীকাল 28 রমজানে পা দেবে। তারপর হয়তো 29 বা 30 রোজার পর পবিত্র ঈদুল ফিতর। তো মনে হচ্ছে এই তো কয়েকদিন আগে থেকে রোজা রাখা শুরু করলাম, তো দেখতে দেখতে প্রায় 1 মাস শেষ হয়ে গেল। আসলে দিনগুলো কিভাবে চলে যায় টেরই পাওয়া যায় না। যদিও এবার কিন্তু রমজানে বেশ ভালোই গরম পড়েছে। তো মাঝখানে অবশ্য কয়েকদিন একটু স্বস্তি পাওয়া গিয়েছিল বৃষ্টির কারণে। গত 2-3 দিন ধরে আবার প্রচণ্ড গরম, বিশেষ করে দুপুরের পর থেকে প্রচণ্ড গরম পড়ছে। তারপরও আল্লাহর রহমত ছিল বলেই আমরা হয়তো বা এই রমজান মাসটা এত সুন্দরভাবে রোজাগুলো সম্পন্ন করতে পেরেছি। তাই তো চালগুলো ভেজে তার মধ্যে আগে থেকে ফুটিয়ে রাখা গরম পানি দিয়ে দিয়েছি। আর এখন উপরে ভেসে থাকা যে গরম মশলাগুলো আছে সেগুলো আমি তুলে নিচ্ছি, কারণ ভাত খাওয়ার সময় এগুলো প্লেটে পড়লে আমার মেয়েরা ভীষণ বিরক্ত হয়, তাই যতটা সম্ভব গোটা গরম মশলাগুলো তুলে ফেলে দিলাম। আর এখন এর মধ্যে 5-6টা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তারপর পোলাওটা ঢাকা দিয়ে দেব। আর চুলার ফ্লেমটা এখন হাই ফ্লেমে আছে, পানিটা একটু কমে আসলেই চুলা আঁচটা কমিয়ে দেব। আর পাশের চুলায় তো চিকেন রোস্টটা হচ্ছে। তো চিকেনগুলো কষানো হয়ে গেছে, এখন একটা খুন্তি আর চামচের সাহায্যে চিকেনগুলোকে উল্টিয়ে নিচ্ছি। তো সবগুলো চিকেন উল্টিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আন্দাজ করে 1 কাপ পরিমাণে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। আর সেই সঙ্গে দিয়ে দেব কিছু পেঁয়াজ বেরেস্তা। এই পেঁয়াজ বেরেস্তাগুলো কিন্তু আমি আগেই তৈরি করে কাচের বয়মে স্টোরেজ করে রেখেছি। পেঁয়াজ বেরেস্তা আগে থেকে তৈরি করে নিলে রান্নায় বেশ সুবিধা হয়। তো পেঁয়াজ বেরেস্তা দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে ঘি। তো সব কিছু আবার একটু ভালো করে নেড়েচেড়ে কড়াইটাকে ঢাকা দিয়ে দেব। আর অপেক্ষা করব চিকেন রোস্টটা পুরোপুরি হয়ে যাওয়ার জন্য। তো ঢাকা দেওয়ার আগে 4-5টা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এদিকে পাশের চুলায় পোলাওটাও প্রায় হয়ে গেছে, চালগুলো প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে, পানিটাও কিন্তু শুকিয়ে এসেছে। তো স্প্যাচুলার সাহায্যে ভাতগুলোকে একটু উল্টে পাল্টে নিচ্ছি, এতে করে উপরের দিকের
চালগুলো নিচের দিকে যাবে। তো ভাতগুলো নেড়ে চেড়ে তার উপর দিয়ে আধা কাপ পরিমাণে লিকুইড দুধ দিয়ে দিলাম। তো লিকুইড দুধটা দিয়েও ভাতগুলোকে আবার একটু নেড়ে চেড়ে নেব। আর লিকুইড দুধটা কিন্তু পোলাওয়ে দিলে পোলাওয়ের টেস্টটা বেশ ভালো হয়, আর পোলাওয়ের কালারটাও কিন্তু খুব সুন্দর সাদাটে বর্ণের হয়। তো ভাতগুলোকে নেড়ে চেড়ে আবার চারপাশ থেকে চাপা দিয়ে দিলাম। আর আগে যেহেতু বলেছি বাহারি পোলাও রান্না করব, তা এখন পোলাওয়ের সেই বাহারটা নিয়ে আসার পালা। তার জন্য এখানে আমি কিছু ফুড কালার ব্যবহার করব। তো ফুড কালারগুলো ব্যবহার করার জন্য একটা চামচের সাহায্যে পোলাও ভাতের মাঝে কিছু ফাঁকা জায়গা করে নিচ্ছি, তারপর তার মধ্যে লিকুইড ফুড কালার দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি অরেঞ্জ ফুড কালার ব্যবহার করেছি, আর অরেঞ্জ ফুড কালারটা কিন্তু আমি গরম পানিতে গুলিয়ে নিয়েছি। তো অরেঞ্জ ফুড কালারটা দিয়ে হয়ে যাওয়ার পর আবার ভাতের মধ্যে চামচ দিয়ে একটু ফাঁকা করে নিচ্ছি, তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি রেড ফুড কালার। রেড ফুড কালারটাও দেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি আরেকটা ফুড কালার ব্যবহার করব। এই তো গরম পানিতে গ্রিন ফুড কালার মিশিয়ে নিয়েছি, এখন গ্রিন ফুড কালারটা দিয়ে দিচ্ছি। গ্রিন ফুড কালারটা একটু বেশি করেই দিচ্ছি, কারণ এই কালারটা আমার খুব পছন্দ। তো আমি আজকে এই 3টা ফুড কালারই ব্যবহার করছি। আপনাদের ঘরে যদি অন্য ফুড কালার থাকে বা আরও বেশি কালার ইউজ করতে চান সেটাও করতে পারেন। আমার ঘরে আরও অন্যান্য ফুড কালারও আছে, তবে আমার কাছে এই 3টা কালারই ভালো লাগে, তাই 3টা ফুড কালার ব্যবহার করলাম। ফুড কালারগুলো দেওয়া হয়ে যাওয়ার পর উপর থেকে 2 চা চামচ পরিমাণে ঘি ছড়িয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে গোলাপ জল আর কেওড়া জলের মিশ্রণ। তো সব কিছু দেওয়া হয়ে গেলে আবার কড়াইয়ের ঢাকনাটা দিয়ে দেব, আর ঢাকনার মধ্যে যে ছিদ্রটা আছে সেটাও টিস্যু দিয়ে বন্ধ করে দেব। আর চুলার আঁচটা একদম লো ফ্লেমে দিয়ে ভাতগুলোকে এখন দমে দিয়ে দেব, এতেই ভাতগুলো হয়ে যাবে। আর এর মধ্যে কিন্তু এখন আর নাড়াচাড়া করব না। তো মিনিট 5 পর ঢাকনাটা খুলেছি। তো পোলাওয়ের মধ্যে যে পানি ছিল তা সম্পূর্ণ কিন্তু শুকিয়ে গেছে। তা এখন পোলাওগুলোকে স্প্যাচুলা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর দেখতেই তো পাচ্ছেন কি সুন্দর করে ফুড কালারগুলো পোলাও ভাতের গায়ে লেগে গেছে। তা ফুড কালারগুলো ব্যবহার করার পরপরই কিন্তু পোলাও ভাত নাড়াচাড়া করা যাবে না, এতে করে দেখা যাবে কালারগুলো একটার সাথে আরেকটা ঘেটে যাবে। অপেক্ষা করতে হবে পানিটা সম্পূর্ণ শুকিয়ে আসার জন্য। পানিটা সম্পূর্ণ শুকিয়ে আসলে তারপরে পোলাওগুলোকে নাড়াচাড়া করলে কালারগুলো খুব সুন্দর করে ভাতের গায়ে লেগে যাবে। এই তো পোলাও ভাত কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে, চালগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, আর ভাতটা কিন্তু বেশ ঝরঝরেও হয়েছে। তা ভাতগুলো চারপাশ থেকে আবার চাপা দিয়ে ঢাকনাটা দিয়ে দেব, আর চুলাটাও অফ করে দিচ্ছি। আর পাশের চুলায় চিকেন রোস্টও কিন্তু হয়ে গেছে। ঝোলটাকে আর খুব বেশি কমাবো না, কারণ ঠান্ডা হওয়ার পর কিন্তু ঝোলটা বেশ অনেকটা কমে ঘন হয়ে গ্রেভি হয়ে আসবে। তো রোস্টটা একটু নেড়ে চেড়ে চুলাটা অফ করে ঢেকে চুলার উপরেই কড়াইটাকে বসিয়ে রাখবো। আর এখন বাজে হচ্ছে 5:30। তো ইফতারি আরও বেশ অনেকটা সময় আছে। এই তো চিকেন রোস্টের চুলা অফ করে কড়াইটাকে চুলার উপরে রেখেছি, আর পাশের চুলায় পোলাও ভাতটা আছে। ইফতারির সময় হয়ে আসলে টেবিলে পরিবেশন করব। এই তো ফিরে এসেছি ইফতারির আগ মুহূর্তে। তো সব কিছু টেবিলে পরিবেশন করা হয়ে গেছে। তো আজকে ইফতারের আয়োজনে আছে খুরমা, সেই সঙ্গে একটা পিজে জলপাইয়ের আচার নিয়েছি, আছে জিলাপি, সেই সঙ্গে একটা বাটিতে আছে সালাদ, শসা, টমেটো, গাজর দিয়ে তৈরি করেছি। এই তো আস্ত চিকেন রোস্ট, পাশে আছে বাহারি পোলাও। পোলাওটাকে কিন্তু দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। আর সেই সঙ্গে একটা প্লেটে আপেল আর মালটা কেটে নিয়েছি। তো তরমুজও আছে আজকে ঘরে, তো কেটে ফ্রিজে রেখেছি, পরে বের করে নেব। আর মেয়েদের জন্য আছে অরেঞ্জ জুস, আর আমাদের দুজনের জন্য মিষ্টি দই দিয়ে লাস্সি তৈরি করে নিয়েছি। আর এই যে আমার ছোটো মেয়ে মানহা একটু আগে ঘুম থেকে উঠেছে, আর এখন ঘুম থেকে উঠে তার বিভিন্ন রকমের তালবাহানা চলছে। তোর কথা হচ্ছে প্রতিদিন বিকেলে ঘুম থেকে ওঠার পর ওকে কোলে নিয়ে ঘুরতে হবে। আর এই যে আমার বড় মেয়ে মাইশাও টেবিলে বসে আছে ইফতারি সময়ের জন্য। তো এখন বাজে হচ্ছে 6:15। তো এখন প্লেটে পোলাও আর রোস্ট পরিবেশন করে নেব, কারণ ইফতারির সময় প্রায় কাছে এসেছে। তো এই তো প্লেটে বাহারি পোলাও আর চিকেন রোস্ট পরিবেশন করা হয়ে গেছে।
তো এটা অবশ্য আমার প্লেট, আমার প্লেটে জলপাইয়ের আচার, সালাদ আর সেই সঙ্গে খুরমাও নিয়েছি। আর এই তো মানহার প্লেটে পুরো রোস্টটা দেইনি, অর্ধেকটা দিয়েছি। তো সবার প্লেটেই ইফতারি পরিবেশন করা হয়ে গেছে, আর ইফতারির সময়ও প্রায় হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যেই মাগরিবের আজান দেবে, আমরা আমাদের ইফতার সম্পন্ন করে নেব। তো আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে ২৭ রমজানও অতিবাহিত করতে পেরেছি। আর কয়েকটা রোজা আছে, সেগুলো যেন ভালোভাবে পার করতে পারি সেই দোয়া করবেন। আর সেই সঙ্গে আজকে ব্লগটাও শেষ করছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। তো সবার সুস্বাস্থ্য কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।